আপনাদের জন্য নিয়ে আসলাম 1200 ওয়াটের একটা ফুড গ্রাইন্ডার। দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু থাকবে এবং এটাতে আপনারা কি কি কাজ করতে পারবেন। এটাতে কিন্তু আপনারা চাল ডাল আদা রসুন থেকে শুরু করে কালো জিরা দারচিনি সকল ধরনের মশলা কিন্তু নিমেষে গ্রাইন্ডার করে ফেলতে পারছেন এবং এটাতে কিন্তু আপনারা ভেজা মশলা শুকনো মশলা দুই ধরনের মশলাই গ্রাইন্ডার করে ফেলতে পারবেন এবং এর ভেতরে রয়েছে 8টা মরিচা প্রতিরোধী ধারালো ব্লেড। এই ধারালো ব্লেডগুলো কিন্তু খুবই পাওয়ারফুল থাকবে এবং বাহিরের বডিটা আমরা পেয়ে যাচ্ছি 100% স্টেনলেস স্টিল বডির মধ্যে। এছাড়াও কিন্তু এই ফুড গ্রাইন্ডারটা অর্ডার করার পরে ডেলিভারি ম্যানের সামনে পানি ঢেলে লিকেজ কিন্তু চেক করে নিতে পারবেন। আর এই গ্রাইন্ডারটা আপনারা পেয়ে যাচ্ছেন এই বক্সের ভিতরে। তাহলে দেরি না করে আপনারা এখনই জলদি ফুড গ্রাইন্ডারটা অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।